দুপুরবেলা ঘরে গিয়ে একটুও ঘুমায়নি নাকি রে? এই যে কলে সব সময় মায়ের পেছন পেছন ঘোরে, এই যে জল খায়, বাসন মাজে আর ও কলে। চল বুবলি আয়, কল থেকে নাম, আমার দাও, আয় কল থেকে নামো। শয়তান শয়তান বুবলি, শয়তান বুবলি, আয়। কোথায় যাবা? কেউ না, হই হই করলে আওয়াজ পেলেই হবে। টেন টেন হাম্বা কি করে চলো তো দেখি। এই যে হাম্বা, আমাদের হাম্বা কি করছে? টুনটুনি টুনটুনি, ওই দেখো ওই দেখো আলাপ করতে যায়, ওই দেখ গুঁতো দেয়, হাম্বা গুঁতো দেয়। ওই পাশে যা, যা এই পাশে যা। দেখ হাম্বাকে আদর করে, ওই দেখ গুঁতো, ই বুবলিরে গুঁতো দেয় দেখলাম। আর ও ওর কাছে যাবেই, ওই দে ওই দে ওই দে, আর ও গুঁতো দেয়। এই পাশে যা, ওই দে ওই দে দে দে, নাগাল পায় না, ওই দে ওই দে ওই দে। হে হে, ও চাটতে যায়। হ্যাঁ এবার গেছে, যাই পাশে যা, এবার কিছু করতে পারবে না। নে, হ্যাঁ হাম্বা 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 আদর করে দাও। না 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 টুকি, আগে গুঁতো দেবে আমাদের, চলে শিং দিয়ে ফুটো করে দেবে পেট। থাক থাক থাক, চলায়, ও পছন্দ করছে না। ওই দেখ গুঁতো দিতে আসে, দেখেছিস? থাক গা, চলে আসো আমাদের, থাক। ও শয়তান হাম্বা যায় না। চলো, মা যেদিকে যায় ও পেছন পেছন যায়। মা ভক্ত, সেই রাম ভক্ত হনুমানের মতো। কোথায় যাবি? দুপুরে একটু ঘুমা ঘরে গিয়ে, তা না, সারা দুপুর বাইরে। বুঝতে বাবা চান করে যাবি, এখন রাত্রি চলে গেছে, ধরে না। আয় বাবা চান করে, চ দেখ তো কলে কি করে, স্নান করে, স্নান। এই দা, তুই চান করবি? পড়ে যাবে কিন্তু স্লিপ কেটে। যা করবি, কোথায় যাবি? হ্যাঁ স্নান করবে, আয়। যা যা যা, নেই আসো যাও যাও আসো, যাও যা রে, আয়। স্নান করবো না? কি? হ্যাঁ তুমি কাল পরশু স্নান করবা, তুমি কাল পরশু করবা, আসো। চলো, রিক কই? রিককে ডাক দে তো। হ্যাঁ এই রিক কই রে, ডাক। পারে রান্নাঘরে এখানটায় বসে বসে দেখো ভাত খায়। কিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাত খাস তো? বুবলি কি দিয়ে ভাত খাস? মুরগির মাথা দিয়ে খায় ও, রান্না করছে এখানে বসে বসে খায়, দুপুরের খাওয়া। আর তাকাবে না, এই তাকা একবার বুবলি, আর তাকাবে না, খিদে পেয়েছে জোর কদমে, তাকাবি না। পেট ভরে ভাত খা, ভাত তো খাস না, এই দুটো দুটো ভাত খাস, আর হাগু হয় না। শীত পড়ে গেছে, ঠান্ডা জল খায় না, কিচ্ছু খায় না, হাগু হতে চায় না। আর করে ভাত খেত না, থাক অল্পই খা, বেশি দিলে আবার নষ্ট করে, খায় না। খেয়ে নে, মাংস বেশি দিলে কক কক করে খেয়ে নেবে, মাংস কম হলে আর খেতে চায় না। বুবলি এত শয়তান। নে হয়ে গেছে, এবার জল খা। এই যে জল খাওয়ার বেলায় নাই, জল খেতে চাইবে না। খা, ওই মুরগির মাথা সেদ্ধ করা, মাংস সেদ্ধ করা জলটাই ভালো খায়, আর সারাদিন জল খেতে চায় না। এই যে খেয়েছে, কেউ নেই এখানে, খাও, জম খাও।
মুখ ধোও, মুখ পোছো, মা মুখ মুছিয়ে দেয়। হ্যাঁ খাও। শয়তান জল খেতে চায় না কোনো মতে, এই উনুন পাড়ে বসে থাকবে, মা যেখানে থাকবে সেখানেই ও থাকবে। রান্না করছে, ও এখানে থাকবে, ঘরে যাবে না। একা একা থাকবি না। এতক্ষণ বসে বসে ওই যে দেখতে পাচ্ছ একটা খাওয়া আলু, ওই যে এই খাওয়া আলুর ও খেয়েছে, ওইটুকু পড়ে রয়েছে আলু। এই সব আলু খেয়ে নে, এই যে আলু খা, সব আলু, কাঁচা আলু বসে বসে খেয়েছে। বুবলি টাকা, এই যে আলুটা খা, অর্ধেক খেয়েছিস আর খাসনি কেন? এই হনুমান, এই হনুমান আয়। ও যাবে না কোনো মতেই, তাকাবে না, এইখান থেকে ও যাবেই না, আমার মায়ের কাছ থেকে একদম যাবে না। এই টাকা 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 টাকা, শয়তান টাকা, বস ওখানে বস। এখানেই শুয়ে থাকবে, নোংরার মধ্যে ধুলোর মধ্যে শুয়েই থাকবে এখানে, তবু ঘরে যাবে না, আমি ডাকলেও যাবে না। এখানে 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 বুবলি, টুকি টুকি, কিছুতেই যাবে না, মাটিতে শুয়ে পড়বে দরকার পড়লে। ভাত খাওয়া হয়ে গেছে, এই তোর খাওয়া হয়ে গেছে, তুই সবার ফার্স্ট ফার্স্ট খেয়ে নিলি, আমরা তো এখনো খেলাম না। আয় আমি চলে গেলাম, এই আমি যাই টাকা, আমি ঘরে যাব। ও যাবে না, কিছুতেই কোনো কথা শুনবে না, ও এখানে ঘ্যাট হয়ে বসে থাকবে, শুয়ে থাকবে। কি যেন খচখচ আওয়াজ পেয়েছে, ভেবেছে কেউ। এই চলে গেলাম, টাটা বুবলি। কিছুতেই শুনবে না। ওই যে ওর খেলার পুতুল দেখো, পুতুলটাকে কিনে দিয়েছিলাম 3-4 দিন আগে, কি করেছে দেখো পুতুলটা, দেখো কি করেছে, মুন্ডু ফুন্ডু নাই, প্লাস্টিকের পুতুল, কামড়ে কামড়ে সব খেয়ে নিয়েছে। খালি চুলকায় ওর, পশমের মধ্যে চুলকাতে পারে না। পুতুল নেই, তোর পুতুলের মুন্ডু কই? ও কামড়ে কামড়ে সব খেয়ে নিয়েছে। দেখা তোর পুতুলটা একবার দেখা, এই দেখো, এটা হচ্ছে বুবলির পুতুল, দেখো লাল রঙের একটা কি সুন্দর পুতুল কিনে দিয়েছি। পুতুলের মাথা নেই, পুতুলের কিচ্ছু নেই, ঠ্যাং নেই, সব খেয়ে নিয়েছে। আবার পা দিয়ে দেখো ধরে রেখেছে, আমাকে নিতে দিচ্ছে না, আমাকে নিতে দেবে না, দেখবে এই পা দিয়ে আটকে রেখেছে। আমি যদি নিয়ে নিই, এই যে শুরু হলো কামড়ানো, এখন এটাকে যেটুকু আছে কামড়ে খেয়ে নেবেও। এই টাকা, এটা তোর পুতুল। পা দিয়ে আটকে রেখেছে, আমি নিতে যাচ্ছি, আমাকে দেবে না। শয়তান মানে খুব শয়তান। বেশ তুই খেলা কর, আমি ঘরে যাই। রিককে ডেকেছি, ও রিকের কাছে যায় বুবলি। এই দা বুবলি ডাকে, রিক চান করলো এইমাত্র, জামা কাপড় ছাড়ে, ওই দা আয়, রিক আসবে, জামা পরায়। জিতকে নিয়ে আসবো, জিত ঘুম থেকে উঠেছে, বুবলি দেখলে পাগল হয়ে যাবে। ওই যে রিক এসছে, দেখেছ রিক স্নান করলো, ওর শীত নাই শরীরে। হ্যাঁ ওঠো, ওর গেঞ্জি, ও একটা গেঞ্জি দিয়েছে না তোমাকে পরতে, বেশি ঠান্ডা পড়লে পরবা। হ্যাঁ গামছা ধরে টান দে, বল জামা পর, তাড়াতাড়ি জামা পর, না ছুচু করাবি না, ভাত খেয়েছে, যাবি না, ছুচু করালি কেন? কেউ নাই না রে বুবলি, কেউ নাই, চলে আসো শোনা, চলে আসো, বলো টাটা, আয় জামা পরে আয়। রিক এখন ঘুরতে যাবে, তোকে নেবে না। হিস করবি বাগানে, চ আর একবার হিসু করবি। গরু ঘরে দেবে মা, আর একটু হাগু করবি, চ দেখি হাগু করে নাকি, দুপুরে একটুখানি হাগু করেছিস, আসো দেখি, একটুখানি পটি করেছো, আর একটু করো, করো হিস করো, একটুখানি ছুট ছুট করে হিস হয়ে গেছে, দেখি হাগু করে কিনা। শুকছে তো, নিজের পুরনো হাগু গন্ধ শোকে, তারপরে করে হাগু। না কর, খুঁজবে কতক্ষণ বসে নখরা করবে জায়গা নিয়ে, 10-15 মিনিট ভঙ্গি করবে, করো দেখি করে নাকি। জল খায় না, হাগু হতে চায় না।
করবি তো কর হাগু। করো। করবি না? চল তাহলে। এখানে বসলি কেন? আয়, আসো। করো হাগু। পড়বে না মনে হয়। চ বাইরে নিয়ে যাই। আয় চ, আমাদের বাগানটা ঘুরে আসি। এটা আমাদের বাগান। বুবলি বাগান ঘুরে খালি, বাগান ঘুরতে ভালোবাসে। আসো চলো বাগানে যাই। কি রে তোর আমার মতো? আসো আসো। চলো বাগানে ঘুরবে বুবলি। একটু একটু প্রস্রাব হয় আর একটু একটু উপরে প্রস্রাব করে। চলো আসো আসো। কদিন থেকে ঘন ঘন প্রস্রাব হচ্ছে। তোকে ডাক্তার দেখা দেবে। বসে বললি কেন? চ আমার বাড়ি চ। যে বুবলি বাগানে এসছে হিসু করতে। হিসু কর করে। কি গন্ধ শুকিস? এইদিকে হিসু না, এদিকে হিসু। আয় এদিকে যা, এদিকে কর। জায়গা শুকে শুকে পছন্দ করবে, তারপরে হিস করবে। করো, হিস কর। মারবো কিন্তু। করো করো। সকালে কোথায় হাগু করলে? যে এইখানটায়। আয় আয় আমার কাছে, আমার কাছে। আর চল হাগু করবে। এদিকে চ, এদিকে হাগু করবি। আসো আসো আসো, পটি করবা। ও আমার মা ছাড়া কিচ্ছু চেনে না, সারাদিন খালি ম্যা ম্যা ম্যা। এসো আসো, করো হাগু কর। করো, সকালে হাগু করিস নি, কর। করো করো। ও আগের হাগু কোথায় আছে, হিসু কোথায় আছে খুঁজবে, শুকবে, তারপরে হাগু। তার আগে হবে না। আবার চলে যায় এদিকে। ওদিকে যাবো আমি বাগানে, এদিকে যা। কর। ওই যে হিস করছে। হিস হয়েছে, তারপর হাগুটা করলে। আচ্ছা ওখানে করবি, করো। আচ্ছা এদিকে পটি করবি, চ। এদিকে আমি যাবো। বাগানে এখানে এখানে ঘুরে বেড়ায়, তার হাগু হয় না। জল খায় না শীতে, হাগু হবে কোত্থেকে? এখানে কত দেখি দেখি কতক্ষণে তুই হাগু করিস।